এদিকে সুনামগঞ্জের ৫ উপজেলায় বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। সকালে সুনামগঞ্জের নদ নদীর পানি বিপদসীমার ১৯ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। চরম দুর্ভোগে দিন পার করছেন পানিবন্দী অর্ধলক্ষাধিক মানুষ। জেলা জুড়ে বন্ধ রয়েছে ২১৬টি শিক্ষা প্রতিষ্ঠান। দুর্গত এলাকার মানুষের ১৫ মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছে জেলা প্রশাসন। ৫টি উপজেলায় ২৮টি বন্যা আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। এদিকে উজানের ঢলে কুড়িগ্রামের ১৬টি নদ নদীর পানি বেড়েছে, বইছে বিপদসীমার উপরে। এতে কয়েকটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। অনেক এলাকায় পৌর শহর ছুঁই ছুঁই করছে নদীর পানি।